নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমার কাছে যে বাইকের এলইডি হয়, তো এটা দুটো কালার আছে, সাদা আর হলুদ। তো এটা ওর প্যাকেট দেখতে পাচ্ছ, এটা রিপেয়ারিং হবে ফুল। তো এখানে ফ্যানও দেওয়া আছে এর সাথে। তো ফ্যানটা ঠিক আছে, আমাদের এই সার্কিটের প্রবলেমটা আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।